পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, হ্যাঁ, একটু এদিকে আসো, এবার ঘোরো। থাক, দেখি কি করো এবার। ঘুমাও, আর চুলকানো যাবে না, ঘুমাই যাও। ছোট তো ঘুমাই গেছে, খুব ভদ্র ছেলে। চেক করে আসো। তুমি বেরো, রাগ হয়ে গেছো নাকি? বুলাল্লা বুলাল্লা। সে ছুঁয়ে আছে, চুচার মতো ছুঁয়ে আছে তো চুকু খাওয়ার জন্যে। এটা চুকু খাওয়ার জন্য শুধু একটু চুকু চুকু দাও। যাও, দেখি যাও, যা, তোমার আর দেওয়া যাবে না, যা। দিচ্ছি ছেলে, দেখি তো পাও উঁচু করো, তো পা উঁচু করো, পা উঁচু করো। হ্যাঁ, পা উঁচু করো, এরকম উঁচু করো, তাহলে চুকু দেবো। আসো, আচ্ছা, ওঠো, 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 এবার একটু ওঠো, ওঠো। ও বাবা, ও বাবা। আবার শো, শুয়ে পড়ো, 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 এই জায়গায় শুয়ে পড়ো, এই যে, এই যে শুয়ে পড়ো, শো শো শো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো। হ্যাঁ, এই তো রে বাবা, কত কষ্ট, বারবার শো। আসো, আসো, আবার শো, আবার শো। হ্যাঁ, চুল করে দেবো, আসো, আসো, শুয়ে পড়ো, এই যে শুয়ে পড়ো, এই যে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো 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 শো। হ্যাঁ, কত কষ্ট। আসো, শুধু তাদুল খাওয়ার জন্য শুধু বারবার শুয়ে পড়তে হয়, তাই না?